কোনো গাড়ি স্টার্ট করা এই বাবুরে গাড়ি স্টার্ট করা একটা করে বলছি গাড়ি স্টার্ট হয়ে গেল আর একটা হয়ে যাচ্ছে ক্লাস মাঠের মধ্যে গাড়ি ভিতরে গাড়ি স্টার্ট করে যাচ্ছি গাড়ি স্পিড এখন আবার কমে গেছে এখন একটু গাড়ির স্পিড 54, 55 এমন স্পিড থাকে আমার দেখালে বাইকের স্টার্ট অফ গাড়ির স্পিড 28, 30, 32 তারপর 30 স্পিড লাস্টে আর বললাম না এবার কোনো গাড়ি স্টার্ট দিয়ে টানতে আবার টানতে হবে আবার এইরকম যদি ঢাকা দেওয়া যায় তাহলে তো আমার ক্যালকুলেট কেটে দেবে গাড়ি এরপরে আবার ব্রেক আবার হচ্ছে আবার একান্ত আবার ভালো লাগছে আবার আরেকটা আমার ক্লাস হাতের মধ্যে গাড়ি গাড়ির মধ্যে করলে গাড়ির ভাড়া